ওয়েলকাম ব্যাক টু অ্যানাদার ভিডিও। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল রাইডার শুভঙ্করে। আজকে আরও একটি ছোট্ট রাইড নিয়ে চলে এসেছি। আজকের আমরা যাচ্ছি সরাচি, বুস্তি সরাচি। তো সেখানে প্রধানত আমরা একটা কাজেই যাচ্ছি, কাজে বলতে একটা হরিনাম দেখতে যাচ্ছি। আমরা আজকে 3টে বাইক নিয়ে যাচ্ছি, 4জন লোক। এখন আমরা আছি রামনাথপুরে। পাঁচ মিনিট আগেই বেরোয়েছি আমরা, 10টা 20-র দিকে আমরা রাইড শুরু করেছি। এখন বাজে 10টা 27। এখন আমরা আছি মাগুরপুকুরে, সামনেই মাগুরপুকুরের পোল। এখানে প্রচুর মাগুর মাছ চাষ করা হয়, হাইব্রিড মাগুর। এটা মাগুরপুকুরের পোল। তো আমরা এখান থেকে সোজাই যাব। আমাদের একজন তেল নেবে এখান থেকে, পাম্প থেকে। তো দাঁড়া একটু, তার জন্য আমাদের তেল নেওয়া কমপ্লিট হয়ে গেছে, একটু দেরি হয়ে গেল। তো চলো যাওয়া যাক এখন। আমাদের গ্রামের সরু সরু রাস্তাগুলোয় কিন্তু গাড়ি চালিয়ে একটা আলাদা মজাই পাওয়া যায়। এই অনুভূতি কলকাতার রাস্তায় চালিয়ে পাওয়া যাবে না। রাস্তাটা একবার দেখো তোমরা, অসাধারণ অসাধারণ রাস্তা। চারিদিকের প্রকৃতিটাও মারাত্মক। তো এটা হচ্ছে চাকদার মেন মোড় এটা। এখান থেকে আমরা যাচ্ছি ডান দিকে, বস্তির দিকে। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে লাইক, শেয়ার এবং নতুন হলে সাবস্ক্রাইব করে দেবে। আর বন্ধুদের সাথে অবশ্যই করে শেয়ার করবে ভিডিওটা।
উস্তি এখান থেকে 5 কিলোমিটার, আমাদের উস্তি অবধি যেতে হবে। জায়গাটার নাম দেখো, চিংড়ি খালি। মানে কি এখানে চিংড়ি আসে না নাকি? যাই হোক, ভালো জায়গা। রাস্তাটা একটু খারাপ, এখানে তো রাস্তাই নেই, সব উঠে গেছে। দেউলা রেলগেটটা সবে পার হয়ে এলাম। এটা দেউলার বাজার। আধ ঘন্টা ধরে যা বাজে রাস্তা ছিল, উফ, হাত টাত সব ব্যথা করছে। এটা হচ্ছে সরাচি অম্বিকাচরণ হাই স্কুল। সরাচিতে আমরা চলে এসেছি।
কি হলো? আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গিয়েছি। চলো একটু পরে তোমার সাথে কথা বলছি।